वेलकम टू माई यूट्यूब चैनल यूमा येस ब्लॉग। आज के एक सुंदर सुंदर सा रेसिपि নিয়ে এসেছি তোমাদের সামনে, দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। এ দেখো, এখানে আছে 1 কিলো নিয়েড়ে মাছ। আর নিয়েড়ে মাছের ঝাল বানাবো, অন্য তারিখ আছে। প্রথমে আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো 5 ফোড়ন। এখানে আছে পেঁয়াজ, রসুন, টমেটো কুচি, ধনেপাতা কুচি সব কাটা আছে। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। লাইক কমেন্ট শেয়ার করবে যারা নতুন চ্যানেল এখন আমাদের সাবস্ক্রাইবার করোনি, চ্যানেলটাকে ফাটাফাট সাবস্ক্রাইবার করে নাও। আদা রসুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব আগে মশলাটা। টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, সুন্দর করে মিক্স করে নেব। মশলাটা আমার ভাজাভাজি হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। আমার কাছে ক্যামেরাওয়ালাও নেই, আমি একাই ক্যামেরা করছি। এখানে কাটা মাছটা আছে, তাজা টাটকা মাছ, নিড়ে মাছ। এখানে মাছের দাম খুব, 250 টাকা কিলো, 1 কিলো মাছ। মাছটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা আমি 5 মিনিট পরে খুলে একটু ফের নেড়ে দেব। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল। ফের ঢাকা দিয়ে দেব। গ্যাসটা ধিমে রেখেছি। কতটা জল উঠে গেছে দেখো, জল একদমও দিই না আমি। হালকা হাতে দেখো উল্টে দিচ্ছি, তাকে মাছটা না ঘেঁটে যায়। সুন্দর করে শুকনো শুকনো চচ্চড়ি মতো করব। খুব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে, অনেক অনেক ভাত খাওয়া যায়। আমাদের বাড়ি ফেভারিট, সবাই খায় খুব সুন্দর খুশি করে। লাস্টে আমি জিরে মরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এই মাছটা রান্না করলে এত খুশবু বেরোয়। একটু মশলা দিতে হয় মাংসর মতো বেশি বেশি। হয়ে গেছে আমার তরকারি। গরম মশলা জিরে মরিচ দিয়ে হালকা হাতে আমি একটুখানি নেড়ে দেব। হয়ে গেছে। ফ্যান্টাস্টিক। বাই বাই।